মানুষের মধ্যে একজন ব্যক্তি, একজন বড় ভাই, মাত্র 100 টাকা ভাই। এটা ছোট বড় মহিলা পুরুষ 50 টাকার লেন বানায় দিচ্ছি। 1 গ্লাস শরবত খান ফ্রি, তার জন্য ইনশাল্লাহ কোনো টাকা পয়সা দিতে হবে না ভাই। কারণ আমরা হচ্ছে জাতে বাঙালি, আমাদের সামনে দিয়ে শুই যেতে দিনা, কিন্তু পিছন দিয়ে বাস গেলা দেখে। এরকম 1 গ্লাস শরবত বগুড়া 7 মাথাতে বিক্রি হয় 10 থেকে 20 টাকা গ্লাস। এরকম 1 গ্লাস শরবত, আর যে প্যাকেট তৈরি করেছে এরকম 150 গ্লাস শরবত হবে। যদি 10 টাকা